ସତ୍ୟ ଯୁଗରେ ଭଗବାନଙ୍କୁ ପାଇବାର ଲାଗି ହେଲେ ଋଷି ମୁନି ମାନେ କାଁ କରୁଥିଲେ ଜାଣିଛୁ? ଧ୍ୟାନ କରୁଥିଲେ। ସତ୍ୟ ଯୁଗ ଧ୍ୟାନ ତ୍ରେତୟାରେ ଯଜ୍ଞ କରିକିରି ଭଗବାନଙ୍କୁ ପାଇପାରୁଥିଲେ। ସତ୍ୟ ଯୁଗ ଧ୍ୟାନ ତ୍ରେତୟାରେ ଯଜ୍ଞ ତାପରେ ପୂଜା କର୍ମ। ଆର କଳି ଯୁଗରେ କେନ୍ତା କରି ଭଗବାନଙ୍କୁ ପାଇବାର ଲାଗି ମଣିଷ ଆଶା ବାନ୍ଧିଛି ଜାଣିଛୁ? ବାବୁରେ ପ୍ରତ୍ୟେକ ଗାଁରେ ପ୍ରତ୍ୟେକ ସାହିରେ ପ୍ରତ୍ୟେକ ପଡ଼ାରେ ନାମ ଯଜ୍ଞ କରିକିରି ଭଗବାନଙ୍କୁ ପାଇବାର ଲାଗି ମଣିଷ ଆଶା ବାନ୍ଧିଛି। ହଁ, ସଡ଼ାଚ୍ଛାର ମହାମନ୍ତ୍ର ଜପ କରିକିରି ଭଗବାନଙ୍କୁ ପାଇବାର ଲାଗି ମଣିଷ ଆଶା ବାନ୍ଧିଛି। ହେଲେ କାଁ କରିବୁ, ଯେତେବେଳେ ଘୋର ମହାଘୋର କଲିଯୁଗ ହେଇଗଲା, ଯିଏ ଯାହାର ହାତ ତିନ ହାତ କାଢ଼େ କେହି ବି ଆର ଭଗବାନକେ ନାଇଁ ମାରିଲେ। ବାବୁରେ ଆର କେବେରୁ ନାଇଁ ମାରିଲେ ବେଶୀ ଜାଣିଛୁ? ହେ ଟଙ୍କିଆ ଚାଉଳ ଯେନ୍ ଦିନ ମିଳିଲା ସେଦିନ ଆର ବେଶୀ ଭଗବାନକେ ନାଇଁ ମାରିଲେ। ମଣିଷ ଯେତେବେଳେ ଭୁକେ ଶୋଷେ ମରୁଥିଲା, ହେ ଜମିନ ଡୁଲି ଗହନା ବନ୍ଧା କରିକିରି ନାମ ଚାନ୍ଦା ଦଉଥିଲେ, ଭଗବାନ ଭାବିଲେ ଯେ ମୋର ଭକ୍ତ ଏତେ ଗରିବ ହେଇକିରି ବି ମୋର ନାଁ ଧରିପାରୁଛେ। ଦୁଇ ମାନ ଦୁଇ ପଇସା ଯେତେବେଳେ ଦେଲେ ଆର କାହିର ଭଗବାନ, କିଏ ବୋଲଛେ ମୋର ପଚାଶ ଏକର ଅଛେ, କିଏ ବୋଲଛେ ମୋର ପାଞ୍ଚ ବିଲ୍ଡିଂ ଅଛେ, କିଏ ବୋଲଛେ ମୁଇଁ ପଚାଶ କୋଟି ରଖିଛେ। ବାବୁରେ ତେଣୁକରି ମୁଇଁ ବୋଇଲେ ଭୁଇ ପଡ଼ବୁ, ମୁଇଁ ନାଇଁ ବୋଲବୁ। ହେନ୍ତା ମୁଇଁ ବୋଲିକିରି କେଡ଼େ କେଡ଼େ ରଥି ମହାରଥୀ ମର୍ତ୍ତ୍ୟ ମଣ୍ଡଳରୁ ଯାଇଛନ୍ ଜାଣିଛୁ? କେଡ଼େ କେଡ଼େ ଲୋକ ଖପି ଗଲେ ଏନ ସବୁ ସମିଆର ଖେଲ। ବାବୁରେ କେଡ଼େ କେଡ଼େ ରଥି ମହାରଥୀ ମର୍ତ୍ତ୍ୟ ମଣ୍ଡଳରୁ ଚାଲିଗଲେ, କେଡ଼େ କେଡ଼େ ଲୋକ ଖପି ଗଲେ ଏନୁ ସବୁ ସମିଆର ଖେଲ। ନଳ ରାଜା ଦିନେ ଘାସ କାଟୁଥିଲା ରେ ଜିତେନ, ତୁଇ କେନ୍ କ୍ଷେତର ଢେଲ। ବାବୁରେ ଆର ହେନ୍ତା ମୁଇଁ ବୋଲିକିରି କିଏ ଯାଇଛେ ମର୍ତ୍ତ୍ୟ ମଣ୍ଡଳରୁ ଜାଣିଛୁ? ଚାଲିଗଲା ବେଳେ ଫୁଲ ଫୁଟୁଥିଲା କୁରୁ ରାଜା ଦୁର୍ଯ୍ୟୋଧନ, ଦୁର୍ଯ୍ୟୋଧନ ରାଜା ଚାଲି ଯାଉଥିଲେ ବସୁଧାରେ ଭାର ଭାର ଫୁଲ ଫୁଟି ଯାଉଥିଲେ। ବାବୁରେ ଚାଲିଗଲା ବେଳେ ଫୁଲ ଫୁଟୁଥିଲା କୁରୁ ରାଜା ଦୁର୍ଯ୍ୟୋଧନ, ଅନିଏ ଅନୀତି ଆବରିଲା ବୋଲି ଭାଙ୍ଗିଗଲା ଟାଣପ। ଆର ହେନ୍ତା ମୁଇଁ ବୋଲିକିରି କିଏ ଯାଇଛେ ଜାଣିଛୁ? ବଡ଼ ଦାନୀ ବୋଲି ମେଛା ମୁରି ମୁରି ବୋଲି ରାଜା ମଲ ମଲ ବୋଲି ରାଜା ବୋଲୁଥିଲା, ମୋର ଠାନୁ ଆର ବଡ଼ ଦାନୀ କେହି ନାହିଁ। ବଡ଼ ଦାନୀ ବୋଲି ମେଛା ମୁରି ମୁରି ବୋଲି ରାଜା ମଲ ମଲ ହେଲେ ତିନ ପାହା ଦାନେ ପାତାଳପୁର କେ ଚାପି ଦେନୁ ରସା। ବାବୁରେ ତେଣୁକରି ମୁଇଁ ନାଇଁ ବୋଲବୁ, ତୁଇ ଯାହା କମେଇଛୁ ଏଇଟା ତୋରଟା ନୁହେଁ। ବାବୁରେ ଏଟା ତୋରଟା ନୁହେଁ, ଏଟା କାହାଟା ଜାଣିଛୁ? ଏଟା ଯାହାଟା ଅଛେ ସେ ହିଁ ଏଟା ଦେଖୁଛେ। ତେଣୁକରି ଟାଇମ ପଲେ ତୋର ପୋଝି ବି ତୋର ନିଜର ନୁହେଁ ରେ ବାବୁ, କେହି କେହି ନିଜର ନୁହେଁ। ଟାଇମ ପଲେ ହେ ତୋର ଜୀବନ ଗଲେ ତୋର ନିଜର ନୁହେଁ। କେତେବେଳେ ଛାଡ଼ିକିରି ପଳେଇ ଯିବା ଯେ ଜାଣିପାରବୁ ଭାଲ? ବାବୁରେ ତେଣୁକରି 2024 ର ଆସୁଛେ ନୂଆଗୀତ ବିପିନ ଜାଲ ବନେଇଛନ୍, କେନ୍ତା କି ଜାଣିଛୁ? ବାବୁରେ ଇ ଜୀବନ ବି ଆମର ନିଜର ନୁହେ, ତ କେନ୍ତା କରି ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ ରେ ମୁଢ ମାନସ, ଇ ନିଶ୍ୱାସ କେ ବିଶ୍ୱାସ ରେ ଯିବୁ। ହେ ପୁଞ୍ଜି କଥା ହେ ଧନ ସମ୍ପତ୍ତି କଥା ଛାଡ଼ି ଦେ, ହେଲେ ତୋର ଏଇ ନିଶ୍ୱାସ ବି ତୋର ନିଜର ନାଇଁ ହେଇପାରେ। ବାବୁରେ ହରେ ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ ରେ ମୁଢ ମାନସ, ନିଶ୍ୱାସ କେ ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ। ବାବୁରେ ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ ରେ ମୁଢ ମାନସ, ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ ରେ ମୁଢ ମାନସ, ନିଶ୍ୱାସ କେ ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ, ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ ରେ ମୁଢ ମାନସ, ଏ ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ ରେ ମୁଢ ମାନସ, ନିଶ୍ୱାସ କେ ନିଶ୍ୱାସ କେ ନା ଯିବୁ ବିଶ୍ୱାସ। ବାବୁରେ ଦେବେଲ ଏ ନିଶ୍ୱାସ କେ ବିଶ୍ୱାସ ନାଇଁ ଯିବୁ, କାହିଁ ଲାଗି ଜାଣିଛୁ? ଆଗୋ ଆସେ ବାର ଏ ଯାଏ ବାର, ଆସେ ଯାଏ ବାରମ୍ବାର। ବାବୁରେ ଆସି ବି ବାର ଆର ଯାଇସି ବି ବାର, ଆମର ଭିତର କେ ବାର ଆଙ୍ଗୁଲ ଯାଇସି ଆର ବାହାର କେ ଗଲେ ଏ ନିଶ୍ୱାସ ବାର ଆଙ୍ଗୁଲ ଆସି।
বাবুরে আগো আসে বারো এ যায় বারো আসে যায় বারো বারো আসে বারো যায় বারো আসে যায় বারো বারো তেরো হেলে লাগি যিবা ফাঁসরে মূঢ় মানস তেরো হেলে লাগি যিবা ফাঁসরে মূঢ় মানস নিশ্বাসকে নিশ্বাসকে নাগিব বিশ্বাস নিশ্বাসকে নাগিব বিশ্বাসরে মূঢ় মানস বাবুরে নিশ্বাসকে নাগিব বিশ্বাসরে মূঢ় মানস এ নিশ্বাসকে নিশ্বাসকে নাগিব বিশ্বাস ছাড়িকি পলে যা জানি পারবো তেণুকরি জানি নাই পারু বাবুরে আগো নিশ্বাস কে নাই যিবু বিশ্বাস রে মূঢ় মানস আছে নিশ্বাস কে নাই যিবু বিশ্বাস রে মূঢ় মানস নিশ্বাস কে নাই যিবু বিশ্বাস নিশ্বাস কে নাই যিবু বিশ্বাস রে মূঢ় মানস নিশ্বাসকে নাই যিবু বিশ্বাসরে মূঢ় মানস নিশ্বাসকে নিশ্বাসকে নাই যিবু বিশ্বাস তেরো হেলে লাগি যিবা ফাঁসরে মূঢ় মানস তেরো হেলে লাগি যিবা ফাঁসরে মূঢ় মানস নিশ্বাসকে নিশ্বাসকে নাই যিবু বিশ্বাস নিশ্বাসকে নিশ্বাসকে নাই যিবু বিশ্বাস চিত্রগুপ্ত লেখিকি রাখুছন নাই ভাব যে মুই বুড়িকি পান পিইনি কেহি নাই দেখি পারবে এটা সব লেখা হয়েছে রে বাবু কেনতা পত্র দিনে দেখবে লোকে তুই যাহা করুছু সব লেখা হয়েছে নিশ্চয় দিনে লোক দেখবে বাবুরে কেনতা পত্রে দেখবে জানিছু যাহা করেছ লেখা এই ছেড়ে দিলে দেখবে লুকে দেখবে লুকে দেখবে লুকে যাহা তুই করুছ তো লাগি করুছ তো লাগি করুছ তো লাগি করুছ
হেরা যাহা বি করছো হেরা যদি তোর লাগি করছো এ পছে ভাবুথিবু বসি খটে এ পছে এ ভাবুথিবু বসি খটে রে দিনে দেখবে লুকে দেখবে লুকে দেখবে লুকে এ যাহা করছো লেখা হেউছে যাহা করছো লেখা হেউছে রে দিনে দেখবে লুকে দেখবে লুকে দেখবে লুকে সুমন্ত সবর মালা খোলা কানুকে রে মন মালা খোলা কানুকে সাথে লাগি বলি সুমন্ত সবর মালা খোলা কানুকে রে মন মালা খোলা কানুকে দেখিলে পাই বুনি থিলে দাই দেখিলে পাই বুনি থিলে দাই বুনি থিলে দাই বুনি থিলে দাই হে তু রখি থাসে দ্রৌপদীকে হে তু রখি থাসে দ্রৌপদীকে রে দিনে দেখবে লুকে যাহা করুছু লেখা হেউছে যাহা করুছু লেখা হেউছে রে দিনে দেখবে লুকে দেখবে লুকে দেখবে লুকে লুকি লুকি করে মারিলে রাম কিসকিন দেয়ার বালি রাজাকে সেথির লাগি বলি সুমন্ত সবর মায়লা কোলা কানু তো বালি রাজাকে রামচন্দ্র নিম্ব বৃক্ষ উহাড়ে লুকি করে মারি দেইথিলে তো বালির পুত্র অঙ্গদ কাঁ বইলা জানিছু মোর সামনারে মোর বাপাকে মারি দেল প্রভু সেই জায়গায় রামচন্দ্র কহিলে ঠিক আছে অঙ্গদ তুই দ্বাপর যুগরে সুমন্ত সবর নামরে জন্ম হইথিব আর মুই কৃষ্ণ রূপরে জন্ম হেমি আর হে শিয়ালি লতারে ঝুলুথিমি যে তোর পিতৃ ঋণ হেতে বেলে সুঝাবু বলে বলে সেই জায়গায় তোর পিতৃ ঋণ সুঝাবু বলে বাবুরে তেই থিলে পাই আর বুনি থিলে দাই আচ্ছা বাবুরে দিনে কৃষ্ণ ভগবান চকুরে আম গুটে কাটু কাটু তাকর হাতে কাটি তো রক্ত অনর্গলা বুহুছে তো সেই সময়রে তার অষ্টপাট বংশী সভে পাশে থিলে হ্যাঁ ষোহল সহস্র গোপী মানে সভে পাশে থিলে কে গলে আসিকি কেন কপড়া টিকে কি কেন কানা টিকে ছাপি দেশু যে ঔষধ বন্ধ হবা নাই বইলে মানে রক্ত বন্ধ হবা নাই বইলে তো তেণু করে সেই জায়গায় কে কাম আছে জানিছু কে বলছে এ মই পাটো ঘিনিছে ভাই কেনটা গরি কানি চিরমি আর প্রভুঙ্কর হাতে বাঁধবি কে বলছে মই 3000 দেইছে কে বলছে মই 5000 দেইছে এই পাস কেনে আসলে তো সেই সময়রে দ্রৌপদী কা করে জানিছু ঠাকুর শাড়ির কানিরু কাঁড়ে বস্ত্র চিরলে এতকি কাঁড়ে বস্ত্র চিরকি ভগবান করাঙ্গে বাঁধি দেলে যেতেবেলে হ্যাঁ কাঁড়ে বস্ত্র চিরিকি যেতেবেলে কৃষ্ণঙ্কর হাতে বাঁধি দেলে রক্ত বন্ধ হয়েগলা ভগবান আরাম হয়েগলে তো তেণু করে হে দ্রৌপদী কাঁড়ে বস্ত্র দেইথিলা বলি 55 কোটি বস্ত্র পাইথিলা 55 কোটি বস্ত্র পাইথিলা যেতেবেলে দ্রৌপদীর বস্ত্র হরণ হলা বেলে হ্যাঁ কাঁড়ে বস্ত্র দেইথিলা বলি করি পাইলা নাই দেইথিলে পাইথিতা ভাল বাবুরে তেণু করে দেইথিলা বলি করি দ্রৌপদী আজি পাইথিলা তো কেন আছে আরে যৌবন করবে কান্ধারি মাইলা কছ পর সহে পিলাকে রে মন কছ পর সহে পিলাকে
ଜୀବନର ଗରେ କାନ୍ଧାରି ମାଇଲା କଛ ପରସ ହେପି ଲାଗେ ରେ ମନ କଛ ପରସ ହେପି ଲାଗେ ସେଥି ଲାଗି ବୋଲି ତାର ସହ ହେପିଲା ମଲେ ସେ ମହାଭାରତ ରେ ମନ ମଲେ ସେ ମହାଭାରତ ବାବୁରେ ଯୌବନର ଗରବେ କାନ୍ଧାରି ମାଇଲା କଚ୍ଛ ପରସ ହେପିଲାକେ ଦିନେ କାନ୍ଧାରି କାଁ କରିଛେ ତାର ଡିଣା ବେଲେ ବିହା ନାଇଁ ହେଇଥାଏ ଆର ଶିବଙ୍କର ଉଦ୍ୟାନ କେ ବୁଲି ଯାଉଛେ ଯେ ଗଲା ବେଲେ ବାଟେ କେଛ ଶହେଟା ଅଣ୍ଡା ଦେଇଛେ ଦେଖିଦେଲା କାନ୍ଧାରି ବୈଶର କରବି ତା ମୋର ଗୋଟେ ଦେଖେ ହେସ କାଁରେ ବୋଲା କେଛ କେଛ କରି ମାଡ଼ିଦେଲା ହେ ଶହେ ଅଣ୍ଡା କେ ତ କଇଁଛ କାନ୍ଦଲା କେତେ ନାଇଁ କେତେ ଆର ସେହି ଜାଗାରେ କାନ୍ଧାରିଙ୍କ ହିସାବ ଦେଲା ମୋର ଶହେଟା ପିଲା ଯେହେତୁ ତୁ ଗର୍ପରେ ହିଂସାରେ କପଟରେ ତୋର ଯୌବନର ଗର୍ପରେ ମାରିଦେଲୁ ବା ମାରିଦେଲୁ ମୋର ଶହେ ପିଲା ଯା ତତେ ମୁଇଁ ଅଭିଶାପ ଦେଉଛେ ତୋର ଗର୍ପରେ ହେନ୍ତା ଶହେ ପୁତ୍ର ଜନ୍ମ ହେବେ ଆର ତୁ ଦେଖୁଥିବୁ ଆର ମରବି ବୋଲି ବାବୁରେ ତୋର ହେନ୍ତା ଶହେ ପିଲା ମରବେ ବୋଲି ବାବୁରେ ଦେବେ ଆରେ ଯୌବନର କରବେ କାନ୍ଧାରି ମାଇଲା କଛ ପର ଶହେ ପିଲା କେବେ ମନ କଛ ପର ଶହେ ପିଲା ତାର ଶହେ ପିଲା ମଲେ ସେ ମହାଭାରତ ରେ ମନ ମଲେ ସେ ମହାଭାରତ ଦେଇଥିଲେ ପାଇ ବୁନିଥିଲେ ଦାଇ ଦେଇଥିଲେ ପାଇ ବୁନିଥିଲେ ଦାଇ ବୁନିଥିଲେ ଦାଇ ବାବୁରେ ଏ ବିପିନ ବୋଲୁଛେ ହେତାବୁ ପଛେ ଏ ବିପିନ ବୋଲୁଛେ ହେତାବୁ ପଛେ ଦେଖିବେ ଦେଖବେ ଲୋକେ ଯାହା କରୁଛୁ ଲେଖା ହେଇଛେ ଯାହା କରୁଛୁ ଲେଖା ହେଇଛେ ଦେଖବେ ଲୋକେ ଦେଖବେ ଲୋକେ ଦେଖବେ ଶୁଣ ସୁଜନ ହରିବଂଶ ବାଣୀ କର୍ଣ୍ଣେ ଶୁଣିଲେ ତରି ଯିବେ ପ୍ରାଣୀ ଶୁଣ ସୁଜନ ହରିବଂଶ ବାଣୀ କର୍ଣ୍ଣେ ଶୁଣିଲେ ତରି ଯିବେ ପ୍ରାଣୀ ଦିନେ ଗୋବଛା ଚରାଇବା କାଳେ ଓହୋ ଦିନେ ଗୋବଛା ଚରାଇବା କାଳେ ଆର ରାଧାକୁ ଦେଖିଲେ କଦମ ମୁଳେ ଯେ କାମେ କାତର ଆରେ କିପରି ରାଧାକୁ ପାଇବି ବୋଲି ନାରାୟଣ ନାରାୟଣ କରିନ ବିଚାର ନାରାୟଣ ବାବୁରେ ରାଧାର ଆମର ଫେଟେଲ ବା ବାଣୀ ଆସିଥିଲେ ଯେ ତାଙ୍କର ପରିଚୟ କହିକିରି ଯାଇଛନ୍ ତ ଆମେ ବି ଟିକେ ପରିଚୟ କହିବାକେ ପଡ଼ବାରେ ବାବୁ କେନ୍ତା ବତରେ ନବରଙ୍ଗିଆ ନଟର ଏମିତ ଘନ କାଲିଆ ଏମିତ ବାଙ୍କ ଚୁଲିଆ ନବରଙ୍ଗିଆ ନଟବର ବାବୁରେ ନବରଙ୍ଗିଆ ନଟର ଏମିତ ଘନ କାଲିଆ ଏମିତ ବାଙ୍କ ଚୁଲିଆ ନବରଙ୍ଗିଆ ନଟବର ଆରେ ଯଶୋଦା ବୋଲୁଛେ ମୋର ପିଲା ହେ ଦେବ କି ବୋଲୁଛେ ମୋର ପିଲା ଦେବ କି ବୋଲୁଛେ ମୋର ପିଲା ତ କୃଷ୍ଣ ଭଗବାନ କେ ଦେବ କି ବି ବୋଲୁଛେ କୃଷ୍ଣ ମୋର ପିଲା ଆର ଯଶୋଦା ବି ବୋଲୁଛେ କୃଷ୍ଣ ମୋର ପିଲା ବାବୁରେ ଯେତେବେଳେ ପ୍ରଭାସ ଯଜ୍ଞ ଚାଲିଥା ହେ ସ୍ୱର୍ଗରୁ ଆସିଥିଲେ ମର୍ତ୍ତ୍ୟରୁ ଥିଲେ ଦ୍ୱାରିକାରୁ ଥିଲେ ଅରୁଣାବନ୍ତରୁ ସମସ୍ତେ ସେନେ ରୁଣ୍ଡ ହେଇଥିଲେ ଆର ସେହି ଯଜ୍ଞରେ ଯେତେବେଳେ ସମସ୍ତେ ଅଛନ୍ ସେହି ଜାଗାରେ ଦେବକୀ କାଁ ବୋଲଛେ ଏ ଯଶୋଦା କୃଷ୍ଣ ମୋର ପିଲା ବୋଲଛେ ହେଲେ ଯଶୋଦା କାଁ ବୋଲଛେ ଯା ଯା ଦେବକୀ ହେ କଥା ନାଇଁ କହ କୃଷ୍ଣ ମୋର ପିଲା ବୋଲୁଛେ ବାବୁରେ ନବରଙ୍ଗିଆ ନଟବର ହେମତ ଘନ କାଲିଆ ହେମତ ବାଙ୍କ ଚୁଡ଼ିଆ ନବରଙ୍ଗିଆ ନଟବର ଆରେ ଦେବ କି ବୋଲୁଛେ ମୋର ପିଲା ଏ ଯଶୋଦା ବୋଲୁଛେ ମୋର ପିଲା ଯଶୋଦା ବୋଲୁଛେ ମୋର ପିଲା
হেলে এই দুষ্ট পিলা কা বলছে, কা বলেছে? নাই মই কাহারি নহে। কার বলেছে? হে মই তো রাধা রসিয়া, হে মই তো রাধা রসিয়া, নবরঙ্গিয়া নটবর, হে মই তো ঘন কালিয়া, হো নবরঙ্গিয়া নটবর। কে বলছে? মোর পিলা যশোদা বলছে, মোর পিলা যশোদা বলছে, মোর পিলা, আমি তো রাধা রসিয়া, আমি তো রাধা রসিয়া, নবরঙ্গিয়া নটবর, আমি তো রাধা রসিয়া, নবরঙ্গিয়া নটবর। বাবুরে প্রভাস তীর্থরে দেব কি বইলা, মোর পিলা কলা কানু, আরে যশোদা বলুছে, মোর পিলা কে রে কে নেব মোর ঠানু। সেই প্রভাস তীর্থরে দেব কি বলছে? এ যশোদা, মোর পুকে কংস মারি দেবা বলকে তো ঠানে আনিকি ঘা লুকাই দেলি যে, ইছেন কৃষ্ণ মোর পিলা বলছু, হেই নাই পারে। তো সেই সময়ে যশোদা কা বলছে? যা যা দেব কি তুই, হে কথা নাই কহ, মুই ছুয়া দিন আনিকি লালন পালন করে এড়কি করে বড়ালি, ইছেন তুই কেন নেছিল আসিকি মোর পিলা বলে আবরি হউছু, হেটা হেই নাই পারে বইলে। বাবুরে তো এই সময়ে কা হইছে? আগো এই সময়ে কে নারদ আইলে, এই সময়ে কে নারদ আইলে, এই সময়ে কে নারদ আইলে, এসে তো বড় ছলিয়া, এসে তো বড় ছলিয়া, নবরঙ্গিয়া নটবর, এ মুই তো ঘন কালিয়া, হো নবরঙ্গিয়া নটবর। কহিলে আগো নারদ বইলে, মোর কথা মানি দুরিয়া দুরিয়া রহ, আরে দুরিয়া নু যে ক্ষীর খুয়াবা সে হেবা তার পর, নারদ কা বইলে? মা গো দেব কি তুই বারো হাতর দুরিয়ারে রহ, আর কৃষ্ণকু যদি ক্ষীর খুয়াবু, আর হ্যাঁ বারো হাতর দুরিয়ার যদি কৃষ্ণ টুড়ে ক্ষীর পড়বা বইলে কৃষ্ণ তোর পিলা হবে। যশোদাকে বইলে তুই গলে মা বারো হাতর দুরিয়া থানে রহ কৃষ্ণর থানো, আর হ্যাঁ বারো হাতর দুরিয়ারু স্তনকে চিপি দেবু, হ্যাঁ তোর স্তনর যদি কৃষ্ণ করে টুড়ে ক্ষীর পড়বা তাহলে কৃষ্ণ তোর পিলা হবে। তো এইপরি ভাবরে তুই মাকে সাড়ে গোটে বারো হাত, আর ইয়াড়ে গোটে বারো হাত রখিদেলি, আমনা সামনা বার বারো হাত রখিদেলি। আচ্ছা আচ্ছা বাবুরে, আগো নারদ বইলে, মোর কথা মানি দুরিয়া দুরিয়া রহ, আরে দুরিয়া নু যে ক্ষীর খুয়াবা সে হেবা তার পো, আরে দেব কি খুয়ালা ক্ষীর নাই গোলা, পো পো বলি কেতে কাঁদুথিলা, পো পো বলি কেতে কাঁদুথিলা, তাকে হেলা ওডুয়া, তাকে হেলা ওডুয়া, নবরঙ্গিয়া নটবর, এমই তো ঘন কালিয়া, হো নবরঙ্গিয়া নটবর। যশোদা দেব কি কা বলে? কৃষ্ণ মোর পিলা, মুই জন্ম করিছে বলে, আর বারো হাতর দুই আর গর্ব করি কি জাগি যেতে বলে স্তন কে চিপলে খির নাই বাহ, গর্ব কর দেলো, গর্ব কলে ভগবান গর্ব সহি নাই পারে রে বাবু, তো গালি সহেছ, তো দেব কি ভাবলা মুই জন্ম করছে
ଯେ ମୋର ପିଲା ମୁଇଁ ପଦକେ ଭଗବାନ କେବେ ବି ସହି ନାଇଁ ପାର। ଭଗବାନ ଚିନ୍ତା କଲେ ହଗ ମାତି ତ ଜନମ କରିଛୁ ଫେର କା ହେଲା ଯେ ମୁଇଁ ବୋଲିକିରି ଦେଖେଇ ହେସୁ ବୋଲି ଆର ଭଗବାନ ଯେତେବେଳେ ମାୟା କଲେ ଦେବକିରି ଘର ଦେବକିରି ସ୍ତନରୁ ଆର କ୍ଷୀର ନାଇଁ ବାହାରିଲା। ଇ ସମୟକେ କାଁ ହେଇଛେ ଯଶୋଦା ରହି ଦହି ହେଇ କାନ୍ଦୁଛେ ହେ ଭଗବାନ ଦେବକୀ ଜନ୍ମ କରିଥିଲା ତାର ସ୍ତନରୁ କ୍ଷୀର ନାଇଁ ଗଲା ପ୍ରଭୁ ଆର ମୁଇଁ ତ ଜନମ ନାଇଁ କରି ମରି ନହେଲେ କ୍ଷୀର ଯିବା କାଁ ଗଡ଼ଗଡ଼ି ଗଡ଼ଗଡ଼ି ଭାବ ବିହଳରେ କାନ୍ଦୁଛେ। ହଁ ମୁଇଁ ହିନିସ୍ତା ହେଇଯିବି ପ୍ରଭୁ ବୋଲିକିରି ଯଶୋଦା ଭାବ ବିହଳରେ ଗଡ଼ଗଡ଼ି ଗଡ଼ଗଡ଼ି ଭଗବାନଙ୍କୁ ସ୍ମରଣ କରିକିରି କାନ୍ଦୁଛେ। ବାବୁରେ କେନ୍ତା ଭତରେ ଆର ରହି ଦହି ହେଇ ଯଶୋଦା କାନ୍ଦୁଛେ ମୋର ପିଲା ବୋଲୁଥିଲି ଆରେ ମୋର କ୍ଷୀର ହେଲେ ଇନୁ ଯିବା କା ଲୋକ ସାମୁଇ ହେଲି। ଯଶୋଦା ବୋଲଛେ ମୁଇଁ ତ ଜନମ ନାଇଁ କରି ପ୍ରଭୁ ମୋର କ୍ଷୀର ହେଲେ ଇନୁ ଯିବା କା ଆର ମୁଇଁ ଗଲେ ଲୋକ ସା ହେଲି ବୋଲଛେ। ବାବୁରେ ଆରେ ଯଶୋଦା ବୋଲୁଛେ ଆରେ ରହି ଦେହି ହେଇ ଯଶୋଦା କାନ୍ଦୁଛେ ମୋର ପିଲା ବୋଲୁଥିଲି ମୋର କ୍ଷୀର ହେଲା ଇନୁ ଯିବା କାଁ ଲୋକ ସାମୁଇ ହେଲି ଆରେ ପୁଅ ପୁଅ ବୋଲି ତମ ଚିପି ଦେଲା କ୍ଷୀର ଯାଇ ଟୁଣେ ଉଛଲି ଗଲା କ୍ଷୀର ଯାଇ ଟୁଣେ ଉଛଲି ଗଲା ପୋଗ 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 ବୋଲା କାନ୍ଦି କାନ୍ଦି ଭାବ ବିହଳରେ ଆର ସ୍ତନକେ ଚିପି ଦେଲା ଯେତେବେଳେ କୃଷ୍ଣଙ୍କର ପେଟେ ପେଟେ ହେଇକିରି ଟୁଣେ ହେଇକିରି ତଳେ ଗଲେ ପଡିଗଲା। ତ ଭଗବାନ ତେଣୁକରି ରେ ବାବୁ ନା ହମ ତିଷ୍ଠାମି ବୈକୁଣ୍ଠେ ଯୋଗୀ ନାଂ ହୃଦୟ ନଚ ମତ ଭକ୍ତ ଯତ୍ର ଗାନ୍ତି ତତ୍ର ତିଷ୍ଠାମି ନାରଦ ମୋର ଭକ୍ତ ମୋର ଗୁଣଗାନ ଜେନେ କରୁଥାଏସି ମୁଇଁ ହେଇ ଜାଗାରେ ବିଦ୍ୟମାନ ବୋଲିକିରି ଭଗବାନ କହିଲେ। କାହାକେ କହିଲେ ନାରଦ କି କହିଲେ ରେ ନାରଦ ନା ହମ ତିଷ୍ଠାମି ବୈକୁଣ୍ଠେ ମୁଇଁ ବୈକୁଣ୍ଠରେ ନାଇଁ ନା ହମ ତିଷ୍ଠାମି ବୈକୁଣ୍ଠେ ଯୋଗୀ ନାଂ ହୃଦୟ ନଚ ମୁଇଁ ଯୋଗୀ ମାନଙ୍କର ହୃଦୟରେ ବି ମଧ୍ୟ ନାହିଁ ନ ମତ ଭକ୍ତ ଯାତ୍ରା ଗାଆନ୍ତି ମୋର ଭକ୍ତ ଯେନ୍ ମୋର ଗୁଣଗାନ କରିଥାଏସନ୍ ମୁଇଁ ସେହି ଜାଗାରେ ଅଛେ ବୋଲିକିରି କହିଲି। ବାବୁରେ ଆଗୋ ଆରେ ପୁଅ ପୁଅ ବୋଲି ଥମ ଚିପି ଦେଲା କ୍ଷୀର ଯାଇ ଟୁଣେ ଉଛଲି ଗଲା କ୍ଷୀର ଯାଇ ଟୁଣେ ଉଛଲି ଗଲା ତ ସେଟା କେନ୍ତା ମାଡ ନା ହେଇଥିବା ସେ ମା କେ ଏ ବିପିନ ମାରେ ମୁଡିଆ ଏ ବିପିନ ମାରେ ମୁଡିଆ ନବ ରଙ୍ଗିଆ ନଟ ବର ଏ ମୁଇଁ ତ ଘନ କାଲିଆ ନବ ରଙ୍ଗିଆ ନଟ ବର ମୁଇଁ ତ ଘନ କାଲିଆ ନବ ରଙ୍ଗିଆ ନଟ ବର ଶୁଣେ ସୁଜନ ହରିବଂଶ ବାଣୀ କରଲେ ଶୁଣିଲେ ତରି ଯିବେ ପାଣି ଆର ଦିନେ ଗୋବଛା ଚରେଇବା କାଳେ ଓହୋ ଦିନେ ଗୋବଛା ଚରେଇବା କାଳେ ରାଧାକୁ ଦେଖିଲେ କଦମ ମୂଳେ ଯେ କାନେ କାତର ଶ୍ରୀକୃଷ୍ଣ ଆରେ କିପରି ରାଧାକୁ ପାଇବି ବୋଲି ନ ନାରାୟଣ ନାରାୟଣ ପ୍ରଭୁ ତୁମ୍ଭିକୁ ଡାକନ୍ତି ପୁଣ ପ୍ରଭୁ ତୁମ୍ଭିକୁ ଡାକନ୍ତି ପୁଣ ନାରାୟଣ ଆଜି ସେଇ କଦମ୍ବ ମୂଳରେ ହେ ଯମୁନା ଖଣିରେ ଯେନ୍ କଦମ୍ବ ଗୋଷ୍ଠୀ ନେଇ ଅଛି ହେ ଜାଗାରେ ମୁଇଁ ଗାଈ ବଛା ଚରଉଥା ତ ସେ ଯେନ୍ ଗୋପପୁର ଯେନ୍ ସେ ମୋର ସୁନ୍ଦରୀ ମୁହିଁ ଯେନ୍ ସେ ମୋର ଗଜଲ ମାଖି ମାଇ ନାଇଁ ଯେନ୍ ନଥ ପିନ୍ଧି ହେ ମୋର ମାଇକେ ଦେଖିଦେଲି ଯେ ସେତ୍କି ବେଳୁ ମୋର ମନଟା ଠିକ ନାଇଁ ନରେ ବାବୁ ମୋର ମନ ଠିକ ନାଇଁ ନ ମତେ କେନ୍ତା କେନ୍ତା ଲାଗି ଯାଉଛେ ମୁଇଁ କେନ୍ତା କଲେ ହେ ମୋର ମାଇକେ ପାଇପାରମି ବୋଲଛ। ହଁ
বলে পিলা সেতাকু টিকে খবর টিকে দামা না সেতাকু বলে কাহাকে আমার সে ধুতি কে ধুতি বলে কি ধুতি ধুতি ওহো সে উধামার মা তা আচ্ছা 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 হ্যাঁ দুটি আসলে মোর মাইকে আনতে পারবে এটা সত কথা জানিছ তো ডাকমা মোটা তো কেদরে কেতে আন গেলানো হেনটা কা বাবু রে কেনটা বতরে ডাকমা যমুনার কুলেছে একদা মোর মুলে রে দেখি দেলি আজি জনে কে আরে যমুনার কুলেছে একদা মোর মুলে রে দেখি দেলি আজি জনে কে হয়ে গো দুতি শুরু সে মতি চট চপা মোর পাচলা লেতিরে আসানি দেব তাহাকে বাবুরে আইবে তো আরে যমুনার কুলে সে কদা মোর মুলে রে দেখি দেলি আজি জনে কে যমুনার কুলে সে কদা মোর মুলে রে দেখি দেলি আজি জনে কে আসলে ভাল হ্যাঁ নাই দিসবার আরে ভাবু থিলি আজি কদম তলে রে জন্টে উদিছে বলি মুই হে কদম গস্তলে জন্টে উদিছে খা বলি থা হ্যাঁ দেখা আরে ভাবু থিলি আজি কদম তলে রে জন্টে উদিছে বলি মুই দবড়ি দবড়ি পাশকে গোলাকে সেটা চলু হে রাধা গুরি বাবুরে মুই যেতবেলে দবড়ি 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 পাশকে গলি সেটা জন হে সেটা সে মোর রাধা মাই তার মুহুটা হে চন নু গলে আর সুন্দর দিশু তা মুই অধা দূর দেখি দিলে কেনটা গো আজি হে কদম তলে ই জন উদিছে এ বলছে আরে ভাবুথিলি আজি কদম তলে রে জন্তে উদছে বলি ভাবুথিলি আজি কদম তলে রে জন্তে উদছে বলি মুই দবড়ি দবড়ি পাশকে গোলাকে সেটা জন্তু হে রাধা গুরু মুই দবড়ি দবড়ি পাশকে গোলাকে সেটা জন্তু হে রাধা গুরু তারপরে কাহিনী থা জানিছু যেতেবেলে আমি পাশকে পলেই যাইছে কেনতা হেছিলা জানিছু আর তার গালে মোর মুহুদি সুথিলা তার পাশকে যেন মুই গলি হে তার গালে মোর মুহুদি সুথা আমি দর্পণ দেখলে জানতা মুহুদি সি তার কাল কেতে চিকন যে হে তার গালে মোর মুহুটা ঝলো ঝলো দিছিলা হ্যাঁ এ ধন তার গালে মোর মুদি সুথিলা এ ধন কে অবতার চরিকে হয়ে গো দুতি সুরু সেবতি চট চম্পা আমার পাচলা লতিরে আসো আনি দেবতা হয়ে গো দুতি সুরু সেবতি চট চম্পা আমার পাচলা লতিরে আসো আনি দেবতা হাগে
বাবুরে দেবে কা হেতা জানিছু হ্যাঁ নথ পিঁধি কে মুই পাতি বলে ঠিক হে তোরি সরি হেতা কে যদি মুই পাতি ওরি সরি হে যাতো আরে হ্যাঁ নথ পিঁধি কে মুই পাতি বলে ঠিক হে তোরি সরি আরে চালি যাউথিলে কহতে আমকো আমার যদি ডাড় খুলি দি চালি যাউথিলে কা বলতে কহতো সতেরে সারি লেখেন দিশুছন জুড়িটা ঠিক হয়েছন আরে চালি যাউথিলে কহতে আমকু সতে কায়রে সুয়া সারি আরে চালি যাউথিলে কহতে আমকু সতে কায়রে সুয়া সারি বাবুরে আরে বিপিন বলুছে হে ধনকে পালে ধনকে পালে ধনকে পালে আমি তো লাখে মুড়িয়া মারতি বাউতিকে মুই লাখে মুড়িয়া মারতি যদি হাতাকে পাতি বলে আমি তো লাখে মুড়িয়া মারতি বাউতিকে হয়ে গো দুতি সুর সেবতি ছোট ছোট আমার পাতলা নিতে আসানি দেবতা হয়ে গো দুতি সুর সেবতি ছোট ছোট আমার পাতলা নিতে আসানি দেবতা হাকে মুই তোটা নাই কহবা বাবুরে হে মোর সপুর মুহি কে মুই এতে খেলা দিনু রে ইমার মন শীত না বোনা রে সুলা মোর ধন আসো গো মোর দুতি নবীনা বাবুরে আরে ধন মালিকে মুই দেখলা দিনু গো সপুর মুহি কে মুই দেখলা দিনু রে সপুর মুহি কে মুই দেখলা দিনু রে ইমার মন ইমার মন ইমার মন ইমার মন শীত না বোনা রে সোনা মোর ধন আসো গো মোর দুতি লবে না আসো গো মোর নব লবে না আসো গো মোর সোনা বরনা জানিছু
আরে বেবিরি নাকে তারে নথতে পিঁধি থা মুহকে যাও থা ঝকি মোর ধন মুহকে যাও থা ঝকি আরে মতে দেখি করি হসি দেলা বেরু আমি মুলে নাই পারু থা টাকি মোর রানি মুলে নাই পারু থা টাকি মতে যা যা লেখেন যা যা লেখেন লাগে বাবুরে আরে দেবীরি নাকে তার নথতে পিঁধি থা মুহকে যাও থা ঝকি মোর চুনা মুহকে যাও থা ঝকি আরে সোনা কি রূপা থি দিটা গোড়া যে দিটা গোড়া যে দিটা গোড়া যে হেন্দা কা রাধাকু ভেটাইবু প্রাণ শৈরে নহেলে গলা জীবন আর আস তু দূতিকা এমন তাজি সংখ্যা দূতি কাম দূতি মতে অলঙ্গ দেলানি দহিব মতে অলঙ্গ দেলানি দহিব